আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব কোমর ব্যথা নিয়ে। তো এমন একজন ভাই আমার কাছে ট্রিটমেন্ট নিতে আসছেন। তার কোমর ব্যথাটা হচ্ছে, তার কোমরের সিভিয়ার পেন এবং ব্যথাটা তার পায়ের দিকে নেমে যাচ্ছে এবং পা অবশ্য হচ্ছে। তো উনি এমআরআই করেছে, ডাক্তার দেখিয়েছেন এবং ডাক্তারের বক্তব্য হলো ওনার যে পরিমাণ নার্ভের পুরো কম্প্রেশন আছে তার সার্জারি ইমার্জেন্সি নিড। তো উনি এনিহাও আমার কাছে আসছে, আমি তার ডায়াগনোসিস করার চেষ্টা করেছি, দেন ট্রিটমেন্ট দিচ্ছি। তো আমি ডায়াগনোসিস করেছি তার প্যাথোমেকানিক্সটা বের করার চেষ্টা করি। তার প্যাথোমেকানিক্সটা বলতে বোঝাচ্ছে যে তার যে ডিস্কটা বের হয়েছে, ডিস্কটা কেউ না কেউ বের করেছে। তো কে বের করেছে সেটা আমি বের করার চেষ্টা করেছি এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট করার চেষ্টা করার ফলে তো আমি যেটা বের করলাম, দেখলাম যে তার অ্যান্টিরিয়র বেজ অফ স্যাক্রাম হয়ে আছে এবং পি আর হয়েছে রাইট সাইড। তো ফার্স্ট আমি তার কারেকশন করেছি পি আর, দেন অ্যান্টিরিয়র বেজ অফ স্যাক্রামটাকে পোস্টেরিয়র বেজ অফ স্যাক্রাম করে দিয়েছি। ফলে তার দেখা গেল যে ম্যাক্সিমাম পেন কমে গেছে। তো সবচেয়ে বড় কথা হলো, এই পেশেন্টরা যখন প্রপার ডায়াগনোসিস ছাড়া, অর্থাৎ প্যাথোমেকানিক্স ডায়াগনোসিস ছাড়া ট্রিটমেন্ট করার ফলে এই পেশেন্টগুলো ডে বাই ডে ওষুধ খাইতে খাইতে এমন এক যা পর্যায়ে চলে যায় যে তখন সার্জারি কম্পালসারি হয়ে দাঁড়ায়। তো তাকে যদিও বলা হয়েছে যে আপনি সার্জারিতে চলে যাবেন এবং আপনার সার্জারি করতে হবে, কিন্তু দেখেন যে কোনো ব্যথার যদি আমরা প্যাথোমেকানিক্সটা যদি প্রপার বের করে ফেলতে পারি তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই প্রবলেমটা সলভ করা সম্ভব। আমি তাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট দেখে তার প্রপার ডায়াগনোসিস করার চেষ্টা করছি তার ব্যথার কারণটা কী। ব্যথা কিন্তু কোনো ডিজিজ না, ব্যথা একটা সিগনাল। তো আমি এই ব্যথার কারণটা বের করার চেষ্টা করেছি, করার পরে তাকে বিভিন্ন ধরনের আপনার ট্রিটমেন্ট, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, মুভমেন্ট করতে বলছি, লাইক দিস। যেমন নামাজের রুকুতে, তো তার নামাজের রুকুতে যেতে ব্যথা পাচ্ছিল কিছুটা, বাট ব্যাক পজিশনে যেতে তার কোনো ব্যথা নেই। তার মানে হলো সে যখন ব্যাকের দিকে যাচ্ছে তার স্যাক্রাম অ্যান্টেরিয়র যাচ্ছে, বাট যখন উনি নামাজ রুকুতে যাচ্ছে তার স্যাক্রামটা পোস্টেরিয়র যাওয়ার কথা। এই পোস্টেরিয়র যখন যাচ্ছে না, মানে অর্থাৎ স্যাক্রামটা যখন স্টাক হয়ে আছে, এই স্টাকটাই তার পেন আকারে শো করছে। তো লাইক দিস আমি এই স্টাকটা কারেকশন করার পরে তার ব্যথাটা কমে যায়। তো দেখেন, যাদের এই কোমর ব্যথা হয় ম্যাক্সিমাম মানুষ কী করে, তার প্যাথোমেকানিক্স না ডায়াগনোসিস করে সিম্পল কিছু এমআরআই করে বললো ডিস্ক প্রলাপস, লাইক দিস পিএলআইডি। কিন্তু পিএলআইডি কেন হয়েছে তার যদি সমাধান না করা যায় তাহলে এই পেশেন্ট ডে বাই ডে সার্জারির দিকে আগাবে এবং এক পর্যায়ে আপনাকে সার্জারিতে নিয়েই যাবে। তো আমার পরামর্শ হলো, যাদের এই ধরনের ব্যথা, যে কোনো ব্যথা, কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, এরকম যদি হয়ে থাকে, দেন আপনি একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনি ডায়াগনোসিস করার চেষ্টা করেন আপনার প্যাথোমেকানিক্স, নট প্যাথোলজি। এখানে তেমন একটা প্যাথোলজি পাওয়া যাবে না যদি মেকানিক্যাল ফল্ট হয়। আর হ্যাঁ, প্যাথোলজিক্যাল কন্ডিশন যদি হয়, লাইক দিস টিবি, লাইক দিস অন্যান্য অর্গানে, লাইক দিস কোমরে ব্যথা হতে পারে আপনার ভিসেরাল ডিসফাংশনের কারণেও হতে পারে। যে কোনো ভিসেরাতে যদি প্রবলেম হয় তার কারণেও আপনার ব্যাক পেন হতে পারে, লাইক দিস কোনো প্যাথোলজি হলেও হতে পারে। তবে আপনি সব ডায়াগনোসিস করে প্রপার ডায়াগনোসিস করতে হবে। দেখা যাচ্ছে না তার প্যাথোলজিক্যাল কোনো কন্ডিশন নাই, কিন্তু তারপরেও তার ব্যথা, তাহলে তাকে বুঝতে হবে তার প্যাথোমেকানিক্সের ব্যথা। লাইক দিস পিএলআইডি একটা প্যাথোমেকানিক্সের প্রবলেম। সুতরাং এই প্যাথোমেকানিক্সটা যদি কারেকশন করে ট্রিটমেন্ট করা যায় তাহলে যে কেউ রোগী খুব অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যায়।
তো আমি এই ভাইটাকে, উনি আজকে আমাদের কাছে আসছেন, আমি তাকে তার প্যাথোমেকানিক্সটা বের করে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি। মিনিমাম আমি 20 মিনিটের মধ্যে তাকে প্রপার অ্যাক্টিভেশন বা প্রপার ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি। তার 20 মিনিটের পর দেখা গেল তার কোনো পেন নাই এবং সে সব নর্মাল অ্যাক্টিভিটি করতে পারছে। দেন আমি তাকে হোমওয়ার্ক দিয়েছি, হোম এক্সারসাইজ, কিছু সেলফ এক্সারসাইজ, এই অনুযায়ী সে যদি কাজ করে থাকে তাহলে ইনশাল্লাহ তার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো থ্যাংক ইউ। যারা এই প্রবলেমে ভুগছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার প্যাথোমেকানিক্সটা বের করে আপনার যদি দিতে পারি তাহলে আপনার এই ব্যাক পেন, নেক পেন, নি পেন, পায়ের গোড়ালি ব্যথা, সব প্রবলেমগুলো খুব সহজে সলভ করা যাবে। তো থ্যাংক ইউ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।